ভিউয়ার্স, এমন একটি ইলেকট্রিক মোটরসাইকেলের আজকে আপনাদের জন্য সন্ধান নিয়ে এসেছি, যে মোটরসাইকেল ভারতবর্ষের বুকে হয়তো প্রথম মোটরসাইকেল যেখানে আপনারা পাবেন গিয়ার বক্স। ইয়েস, ঠিকই শুনছেন, গিয়ার বক্সের মাধ্যমে আপনাকে অপারেট করতে হবে। তার মানে হচ্ছে ট্রান্সমিশন সিস্টেম আছে এই মোটর বাইকে। বন্ধুগণ, আমরা প্রচুর ইলেকট্রিক স্কুটারের ভিডিও বানাই, শুধু তাই নয়, আপনারা জানেন প্রচুর ভুরি ভুরি ইলেকট্রিক স্কুটার কোম্পানিতে ভরে যাচ্ছে ভারতবর্ষ, এবং বাজারে নিত্য নতুন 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 কোম্পানি, নতুন নতুন ব্র্যান্ড নিয়ে আসছে তাদের ইলেকট্রিক স্কুটার। রাস্তায় বেরোলেই আপনারা কিছু না কিছু দেখতে পান, কিন্তু যতই আপনি খুঁজে বেড়ান ইলেকট্রিক বাইক কিন্তু খুঁজে পাবেন না। ইলেকট্রিক বাইকের কিন্তু আকাল এই মুহূর্তে। আর যে সমস্ত ইলেকট্রিক বাইক মার্কেটে এসছে সেগুলো আপনাদের হয়তো অনেকের পছন্দ নয়, কিন্তু একটা কথা বলতে পারি, আজকে যে বাইকের সন্ধান আজকে আপনাদের জন্য নিয়ে এসেছে সেই বাইক ইতিমধ্যেই সমস্ত ভারতবর্ষে সাড়া জাগিয়েছে। এই বাইকের সবথেকে বড় বিশেষত্ব হচ্ছে গিয়ার বক্স। আমরা সকলেই জানি, যারা মোটরসাইকেল চালিয়ে অভ্যস্ত তারা ওই 1, 2, 3 মোডে বাইক চালিয়ে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করছেন না। আমি অনেকের সাথে কথা বলেছি যারা বাইক কিনেছেন, ইলেকট্রিক বাইক, তারা সবাই বলছে, দাদা একটা সমস্যা হচ্ছে। সমস্যাটা কি? আমাদের হাতের দিকে পা আগে চলে, কারণ সবার তো অভ্যাসে পরিণত হয়েছে। যারা পেট্রোল বাইক চালায় তাদের তো ট্রান্সমিশনে গিয়ারে ট্যা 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 করে চালানোর স্বভাব, সেটা পাচ্ছে না। সেই জন্য তাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে এই নতুন সিস্টেমে নিজেদেরকে মানিয়ে নিতে। তাদের জন্য সুখবর, আর হাতে 1, 2, 3 মোড 1, মোড 2, মোড 3 করতে হবে না, সরাসরি পায়ে। ব্যাপারটা তাই, হাতে যেরকম 1, 2, 3, পায়েও সেরকম 1, 2, 3। 4 শিফট হাইপার মোড ট্রান্সমিশন নিয়ে এসছে এই বাইক। বাইকের নাম হচ্ছে আরে ভাই, ম্যাটার কি? বলো না, বলে দাও বাইকের নাম কি? কি এত ম্যাটার করছো ভাই? বলবো তো, এই যে তুমি বলেই তো দিলে বাইকের নাম কি। কি বললাম? বাইকের নামই তো বলে দিলে। বাইকের নাম হচ্ছে ম্যাটার, এবং কোম্পানির নাম হচ্ছে ম্যাটার মোটর ওয়ার্কস প্রাইভেট লিমিটেড, যেটা আহমেদাবাদ বেসড একটি কোম্পানি। 126 কিলোমিটার রেঞ্জ বস, 126 কিলোমিটার রেঞ্জের একটা বাইক। যারা অফিসে যাতায়াত করছেন, যারা ডেলিভারির কাজ করছেন, মানে ডেলিভারি পার্টনার হয়ে কাজ করছেন, অথবা বিভিন্ন রকমের ট্রান্সপোর্ট কোম্পানি আজকাল যেগুলো আছে, যেমন র্যাপিডো, উবের, ওলা, তাদের মধ্যে যারা বাইক চালান, তাদের জন্য আইডিয়াল। তাহলে চলুন, দেরি কিসের? দেরি না করে দেখে নিই সম্পূর্ণ ভিডিও, সম্পূর্ণ তথ্যের সাথে। এবং সেই তথ্য কোথায় পাবো? এই কোম্পানির ওয়েবসাইটে। দেরি না করে সরাসরি চলে যাই কোম্পানির ওয়েবসাইটে এবং দেখে নেই কি আছে এই বাইকে। ভিউয়ার্স, আমরা চলে এসেছি ম্যাটার মোটর ওয়ার্কস প্রাইভেট লিমিটেডের ওয়েবসাইটে। আপনারা দেখতে পাচ্ছেন একটা অসাধারণ ভিডিও চলছে। দেখতে পাচ্ছেন এই বাইকের রেট্রো লুক, আপনারা দেখতে পাচ্ছেন তার সৌন্দর্য, তার বিল্ট আপ কন্ডিশন, সব কিছু। এবার চলে যাই সরাসরি এর স্পেসিফিকেশন। দ্য 22nd century মোটর বাইক, দ্য 22nd century মোটর বাইক। আই এম টোটালি এনথুজিয়াস্ট। এই প্রেজেন্টেশনটা যখন তুলে ধরছি আপনাদের সামনে, আমার মনে হচ্ছে ইন্ডিয়া ইজ গোয়িং টু রিভলিউশনাইজ দ্য হোল ইন্ডাস্ট্রি ফর দ্য ফিউচার ইউজেস। চলুন দেখে নেই এর পারফরমেন্স কি। প্রথমেই পারফরমেন্স দেখতে গেলে আমরা যেটা দেখি সেটা হচ্ছে মোটর। আমরা প্রথমে মোটর দেখব, অ্যান্ড মোটরে কি বলা হচ্ছে? 10 কিলোওয়াট মোটর পাওয়ার। অসাধারণ, মানে 10 কিলোওয়াট মোটর পাওয়ার এই মুহূর্তে আর কোন মোটর বাইক ইউজ করছে আমি জানি না। সুপার পাওয়ার একটা মোটর, এর মধ্যে কোনো ভুল নেই। এবং এত পাওয়ারফুল মোটর যে কোনো উচ্চতায় ওঠার জন্য, কুইকলি অ্যাক্সেলারেট করার জন্য
নট অনলি দ্যাট, পিক আপ নেওয়ার খুব কুইকলি পিক আপ নেওয়ার জন্য এই বাইক আমার হিসেবে তো আইডিয়াল। অ্যান্ড যেটা আমি বলেছি, ইট ইজ অলরেডি হাইপার শিফট 4 স্পিড ম্যানুয়াল ট্রান্সমিশন, মানে গিয়ার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মোটরের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এবং লুক্রেটিভ ফিচার হচ্ছে অ্যাক্টিভ লিকুইড কুলিং। আপনারা দেখতে পাচ্ছেন এখানে, আমি কারসারটা দেখাচ্ছি, অ্যাক্টিভ লিকুইড কুলিং এর সাথে আসছে এই মোটর বাইক। তার মানে হচ্ছে হিট হবে না, এই মোটর হিট হবে না, আগুন লাগার কোনো সম্ভাবনা নেই, কমপ্লিটলি একটা সিকিউরড ফিচার। যদি ব্যাটারি প্যাক দেখা যায়, এটাও সাংঘাতিকভাবে একটা পাওয়ারফুল ব্যাটারি প্যাক, 5 কিলোওয়াট আওয়ারের ব্যাটারি প্যাক দিয়েছে কোম্পানি, যার জন্য আপনারা পাচ্ছেন 125 কিলোমিটার রেঞ্জ। যথারীতি রাইড মোড যদি আপনারা দেখেন, 3টে রাইড মোড আছে এবং 3 ডিস্টিংক্ট মোটর বাইকস ইন 1। ইকোতে পাচ্ছেন 30 কিলোমিটারের রেঞ্জ, সিটিতে পাচ্ছেন 70 কিলোমিটার রেঞ্জ এবং স্পোর্টে পাচ্ছেন 95 কিলোমিটার রেঞ্জ। এবার চলে যাচ্ছি আদার ফিচার্সে। এখানে পুরোপুরি পারফরমেন্সটা আপনাদের জন্য দিয়ে দিয়েছে। ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, একটা সিম্পল বাট পাওয়ারফুল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার আপনাদের দিয়েছে, যেখানে আপনারা এলসিডি ডিসপ্লে পাচ্ছেন, উইচ উইল বি কানেক্টেড উইথ দ্য মোবাইল অ্যাপ্লিকেশন, কিলেস এন্ট্রি পাচ্ছেন, পুশ বটন পাচ্ছেন এবং তার মধ্যে নেভিগেশন, সব থেকে বড় জিনিস নেভিগেশন, মিডিয়া অ্যান্ড কল কন্ট্রোলস, মনিটর ইউর রাইড, ওভার দ্য এয়ার আপডেটস, পুশ বটন স্টার্ট, এই সমস্ত কিছু আপনারা পাচ্ছেন। ডিজাইন ডাইরেকশন যদি আমরা দেখি, ডিজাইন দিস ইজ ফ্যাবুলাস ডিজাইন, কিছু বলার নাই, ইটস এ ফ্যাবুলাস ডিজাইন। যদি লাইট দেখা যায়, হেডল্যাম্পস ইজ ভেরি লুক্রেটিভ। Let us go to the tail lamp, beautiful tail lamp, beautiful design. Rear indicators are so beautiful and unique. কোনো বাইকে আপনারা এরকম দেখেননি, I can guarantee. Front indicators are also awesome, boss, awesome. And just right. Extreme weather you can ride it, -10 degree to 55 degree centigrade পর্যন্ত যে কোনো ওয়েদারে আপনারা এই গাড়ি চালাতে পারেন। -10 ডিগ্রি মানে ইউ ক্যান গো টু লে লাদাখ, 55 ডিগ্রি মানে রাজস্থানে আপনারা রেগিস্তানে গিয়ে চালাতে পারেন, মরুভূমিতে চালাতে পারেন। অলরাইট, অ্যান্ড সব থেকে ইম্পর্টেন্ট, ফ্রন্ট এবং রিয়ার হুইলে ডিস্ক ব্রেক দিয়েছে উইথ এবিএস। ইটস এ ফ্যান্টাস্টিক ফিচার। চার্জিং, যদি আমরা চার্জিংয়ের কথা বলি, অনলি 5 অ্যাম্পিয়ার সকেট দিয়ে আপনারা চার্জিং করতে পারেন এবং ফাস্ট চার্জিং করারও ক্ষমতা রাখে এই বাইক। পার্কিং অ্যাসিস্ট্যান্সও আছে, তো যথারীতি আপনি ফরওয়ার্ড এবং রিভার্স পার্কিং অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে আপনি আপনার গাড়ি পার্কিং করতে পারেন, সেটাকে ফাইন্ড আউটও করতে পারেন। নাও যদি এবার ভেরিয়েন্ট অ্যান্ড ফিচার্স যদি আমরা দেখতে চাই, এখানে আমি যেটা বললাম দুটো, দেয়ার আর 2 ভেরিয়েন্টস। ম্যাটার 5000, that is 1,43,999, this is the ex showroom price, আর ম্যাটার 5000 প্লাস 1,53,999। চলে যাব সরাসরি এখন স্পেসিফিকেশন শিটে। এই দুটোর 5000 এর 5000 প্লাসের মধ্যে কি ডিফারেন্স আমরা সেটা এখন দেখে নেব ভেরি কুইকলি। নাও লেট আস কাম টু দ্য পাওয়ার। দুটো মডেলেরই 5000 আর 5000 প্লাসের দুটোই কিন্তু 10 কিলোওয়াট পাওয়ারের মোটর আছে। অ্যাক্সেলারেশন 0 to 60 কিলোমিটার পার আওয়ার ইন আন্ডার 6 সেকেন্ডস। 6 সেকেন্ড থেকেও কম সময়ের মধ্যে 0 to 60 কিলোমিটার পার আওয়ারের স্পিড নিয়ে নেওয়ার ক্ষমতা রাখে এই বাইক। রেঞ্জ অ্যাজ ইউজুয়াল আমি অলরেডি বলেছি 125 কিলোমিটার। ব্যাটারি ক্যাপাসিটি 5 কিলোওয়াট আওয়ার, যেটা 125 কিলোমিটারের রেঞ্জ দিচ্ছে। চার্জিং টাইম, নর্মাল চার্জিং টাইম ইজ 5 আওয়ার্স, ফাস্ট চার্জিং টাইম উইল বি 2 আওয়ার্স, মানে 2 ঘন্টার মধ্যে ফাস্ট চার্জার দিয়েও আপনি পুরো ব্যাটারি চার্জ করে দিতে পারেন। নাও মোটর 10 কিলোওয়াট মোটর আছে, হাইপার শিফট 4 স্পিড ম্যানুয়াল ট্রান্সমিশন আছে, মানে গিয়ার আছে, ইনবিল্ট অ্যাক্টিভ লিকুইড কুলিং। দিস ইজ দ্য মেইন ফিচার অফ দিস বাইক। জাস্ট ট্রাই টু আন্ডারস্ট্যান্ড
এত পাওয়ারফুল মোটর, সেখানে যদি কুলিং সিস্টেম যদি না থাকে, তাহলে তো এটা গরম হয়ে আগুন টাগুন লেগে যেয়ে কয়েল টয়েল পুড়ে যেতে পারে। বাট দ্য পজিটিভ সাইড অফ দিস মোটর ইজ অ্যাক্টিভ লিকুইড কুলিং সিস্টেম দেওয়া আছে। দিস ইজ ভেরি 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 ইম্পর্টেন্ট। রাইড মোড 3+1 পাওয়ার প্যাক, মানে ব্যাটারি 5 কিলোওয়াটের ব্যাটারি আছে, এখানেও ইনবিল্ট অ্যাক্টিভ লিকুইড কুলিং আছে। দিস ইজ অলসো a feature which you will not find in any other bike or electric scooter which are used this type of battery pack. Liquid cooling inbuilt active system আছে, যার ফলে যদি ব্যাটারি গরম হয় ইমিডিয়েটলি তাকে ঠান্ডা করার সিস্টেম আছে, এবং সেটা আগুন টাগুন লাগার তো কোনো সিনই নেই। প্রোটেকশন IP67 প্রোটেকশন আছে, মানে ওয়াটার প্রুফ, ডাস্ট প্রুফ। থার্মাল ম্যানেজমেন্ট, যেটা আমি প্রথমেই বললাম, ইনবিল্ট অ্যাক্টিভ লিকুইড কুলিং, এবং তার সাথে আছে IITMS ইন্টিগ্রেটেড ইন্টেলিজেন্ট থার্মাল ম্যানেজমেন্ট সিস্টেম। দিস সিকিউর দ্য ব্যাটারি প্যাক মোর ইন এ ওয়ে সো দ্যাট যাতে এটা ব্লাস্ট হয় না, আগুন লেগে যায় না, এবং সব ধরনের সেফটি ফিচার্সগুলো ইনট্যাক্ট থাকে। নাও লেটস কাম টু দ্য ব্রেকিং সিস্টেম। ফ্রন্ট ব্রেক ডিস্ক, রিয়ার ব্রেকও ডিস্ক ব্রেক দেওয়া আছে। এত হাই স্পিড গাড়ি, হেভি গাড়ি, এটাতে ডিস্ক তো দিতেই হবে। ABS, ইয়েস, ডুয়েল সেন্সর সিঙ্গেল চ্যানেল ABS সিস্টেম আছে। সো দিস ইজ জাস্ট অসম। ভেহিকল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার which I was talking about, স্টেট অফ দ্য আর্ট প্রসেসর প্লাস 3GB র্যামের সাথে আসছে, ল্যাকিং হবে না। 7-inch LCD উইথ ক্যাপাসিটিভ টাচ স্ক্রিন, 4G ওয়াইফাই অ্যান্ড BT 5.0 কানেক্টিভিটির সাথে আসছে এই বাইক। IMU 9 অ্যাক্সেসের সাথে আসছে। এই এখন পর্যন্ত আমরা যেটা দেখলাম স্পেসিফিকেশন, সেখানে ম্যাটার 5000 আর ম্যাটার 5000 প্লাসের মধ্যে কোনো ডিফারেন্স নেই। এক নাও কানেক্টেড মোবাইল অ্যাপ ফিচার্স কি কি আছে? রানিং কস্ট সেভিং ক্যালকুলেটর ম্যানুয়াল আছে, ইয়েস, দুটোতেই আছে। ওনার্স ম্যানুয়াল দুটোতেই আছে। সার্ভিস রিমাইন্ডার দুটোতেই আছে। সার্ভিস ম্যানেজমেন্ট দুটোতেই আছে। ই-কমার্স স্টোর দুটোতেই আছে। কমিউনিটি দুটোতেই আছে। মাই এক্সপিরিয়েন্স দুটোতেই আছে। ম্যাটার ফ্যামিলি ম্যানেজমেন্ট দুটোতেই আছে। লেটস গো ডাউন। স্মার্ট ফিচার্স, প্রেডিক্টিভ রেঞ্জ দুটোতেই আছে। রিয়েল টাইম ব্যাটারি কনজাম্পশন SOC দুটোতেই আছে। অফলাইন নেভিগেশন দুটোতে আছে। রাইড স্ট্যাটিস্টিক্স দুটোতেই আছে। ভেহিকল শেয়ারিং, ম্যাটার ফ্যামিলি দুটোতেই আছে। অ্যাক্সিডেন্ট ডিটেকশন অ্যান্ড ইমার্জেন্সি নোটিফিকেশন দুটোতেই আছে। সফটওয়্যার অ্যান্ড ফার্মওয়্যার আপডেশন বায়া OTA, মানে অন দ্য এয়ার। সফটওয়্যার যদি আপডেট হয় আপনার এখানে অটোমেটিক আপনি এটাকে আপডেট করে নিতে পারেন, দুটোতেই আছে। পার্কিং অ্যাসিস্ট্যান্স দুটোতে আছে। ওয়েলকাম লাইটস দুটোতে আছে। ব্যাটারি সেভিং দুটোতে আছে। বেটার ইউজেস, অ্যাডভান্সড গিয়ার ইন্ডিকেশন, প্রেডিক্টিভ রেঞ্জ অ্যান্ড প্যাসিভ কিলেস এন্ট্রি দুটো মডেল আছে। ম্যাটার কেয়ার, এবার দেয়ার ইজ এ ম্যাটার কেয়ার ওয়ারেন্টি। বাইক প্লাস ব্যাটারি দুটোতেই কিন্তু এরা 3 বছর সাথে আনলিমিটেড কিলোমিটার্স ব্যাটারি কেয়ার আন্ডারে ওয়ারেন্টি দিচ্ছে। 3 বছর এবং আনলিমিটেড কিলোমিটারের ওয়ারেন্টি দিচ্ছে ব্যাটারির উপরে। ইটস এ ফ্যাবুলাস ফিচার, কেউ দিচ্ছে না। রোড সাইড অ্যাসিস্ট্যান্স 3 বছরের জন্য দিচ্ছে। AMC লেবার উইথ লেবার 3 বছরের জন্য দিচ্ছে, এবং দুটো মডেলই দিচ্ছে। নাও লেটস কাম টু দ্য বান্ডেলস। কি কি আছে? লাইফস্টাইল প্যাকেজ, এখানে এসে আমরা দেখছি 5000-এ লাইফস্টাইল প্যাকেজ, কেয়ার প্লাস প্যাকেজ এবং কানেক্টেড প্যাকেজ, এই তিনটে কিন্তু 5000 ম্যাটার 5000 মডেলে পাচ্ছেন না, কিন্তু লাইফস্টাইল প্যাকেজ আপনারা পাচ্ছেন ম্যাটার 5000 প্লাসে। কেয়ার প্লাস প্যাকেজ এবং কানেক্টেড প্যাকেজ কিন্তু কমপ্লিমেন্টারি ফর প্রি বুকিং অনলি অ্যান্ড কমপ্লিমেন্টারি ফর প্রমোশনাল পিরিয়ড, এই দুটো ক্যাটাগরিতে দেওয়া হয়েছে। তার মানে এগুলো আলটিমেটলি ইন দ্য নিয়ার ফিউচার চার্জেবল হবে। লাইফস্টাইল প্যাকেজের যে কথা আমি বললাম, তার মধ্যে কি কি আছে? এর মধ্যে আছে কানেক্টেড মোবাইল অ্যাপ্লিকেশন, যেটা একমাত্র আপনারা 5000 প্লাস মডেলে পাবেন, যেটা ব্লুটুথ টু ভেহিকেলকে আপনি ব্লুটুথের মাধ্যমে কানেক্টেড পেয়ারিং করতে পারবেন। কানেক্টেড মোবাইল অ্যাপ, এগুলো 5000-এর নেই, সব 5000 প্লাসে আছে। কানেক্টেড মোবাইল অ্যাপের মধ্যে আছে রাইড হিস্ট্রি অ্যান্ড স্ট্যাটিস্টিক্স বেসিক। স্মার্ট ফিচারে পাচ্ছেন গিয়ার শিফট হেল্পার। স্মার্ট ফিচারে আরও আছে অটো ইন্ডিকেটর অন অফ, গাইড মি হোম লাইটস,
কল কন্ট্রোল আছে, মিউজিক কন্ট্রোল আছে, ইউএসবি চার্জিং স্মার্ট পোর্ট আছে, ভেহিকেল ডায়াগনস্টিক আছে। চলে আসি কেয়ার প্লাস প্যাকেজ। এই কেয়ার প্লাস প্যাকেজও আপনারা মানে ম্যাটার 5000 মডেলে পাচ্ছেন না। পাচ্ছেন কোথায়? পাচ্ছেন 5000 প্লাসে। এটার মধ্যে কী কী আছে? এটার মধ্যে পাচ্ছেন এক্সটেন্ডেড ওয়ারেন্টি প্লাস 2 ইয়ার্স, মানে 3 + 2 5 বছরের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ারেন্টি। রোড সাইড অ্যাসিস্ট্যান্সও 5 বছরের পেয়ে যাচ্ছেন, এমনি 3 বছর আছে, এখানে আরও 2 ইয়ার্স অ্যাড হয়ে যাচ্ছে। হোম সার্ভিস সাপোর্ট পাচ্ছেন, আপনাদের মানে বাড়িতে গিয়ে সার্ভিস দেবে, এবং এক্সপার্ট অ্যাসিস্ট্যান্সও পাচ্ছেন। এবার কানেক্টেড প্যাকেজ, এই কানেক্টেড প্যাকেজেও 5000 মডেলে কিচ্ছু আপনারা পাচ্ছেন না, যেটা পাচ্ছেন আপনারা 5000 প্লাসে পাচ্ছেন। কানেক্টেড মোবাইল অ্যাপ, রিমোট লক আনলক ভায়া ফোন, ফোনের মাধ্যমে রিমোট লক এবং আনলক করতে পারেন, লাইভ লোকেশন ট্র্যাকিং করতে পারেন, ফাইন্ড বাই বাইক করতে পারেন, আপনার মোবাইল অ্যাপ্লিকেশন মানে মোবাইল থেকে রিমোট চার্জিং মনিটরিং অ্যান্ড কন্ট্রোল করতে পারেন মোবাইলের মাধ্যমে, রাইড হিস্ট্রি অ্যান্ড স্ট্যাটিস্টিক্স, অ্যাডভান্সড স্ট্যাটিস্টিক্স দেখতে পারেন আপনার মোবাইল অ্যাপ্লিকেশনে, ট্রিপ প্ল্যানার, মাল্টি স্টপ সব করতে পারেন। আপনি ইন অ্যাডভান্স ট্রিপ প্ল্যান করতে পারেন, কোথায় কোথায় থামবেন সেগুলো সব আপনি ইন অ্যাডভান্স দিয়ে দিতে পারেন, সেই অ্যাসিস্ট্যান্স পাচ্ছেন আপনার মোবাইল অ্যাপ্লিকেশনে। পুশ নেভিগেশন ফ্রম মোবাইল পাচ্ছেন, জিও ফেন্সিং পাচ্ছেন, আপনি একটা এলাকায় জিও ফেন্সিং করে দিতে পারেন, আপনার গাড়ি তার বাইরে গেলে পরেই আপনাকে নোটিফিকেশন দেবে। ভেহিকেল হেলথ মনিটরিং সম্পূর্ণটাই আপনার মোবাইল অ্যাপ্লিকেশনে আপনি দেখতে পাবেন। রানিং কস্ট সেভিং ক্যালকুলেটরও সেখানে অটোমেটিক্যালি আপনারা পাচ্ছেন। স্মার্ট ফিচারে কী কী পাচ্ছেন? নিউ ফিচার্স ভায়া ওটিএ পাচ্ছেন, যেগুলো নতুন ফিচার অ্যাড হবে সেগুলো আপনার ওটিএর মাধ্যমে আপনার কাছে চলে আসবে, আপডেট হয়ে যাবে অটোমেটিক্যালি। থেফট ডিটেকশন পাচ্ছেন, জিও ফেন্সিং পাচ্ছেন, টো ডিটেকশন পাচ্ছেন, এবং ইন্টিগ্রেটেড নেভিগেশন পাচ্ছেন। এত কিছু জিনিস পাচ্ছেন একটা বাইকে, এমন একটা বাইক যেটা দুটো মডেল নিয়ে আসছে ম্যাটার। একটা হচ্ছে গিয়ে এরা 5000, সেকেন্ড ওয়ান ইজ এরা 5000 প্লাস। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও? আমরা ম্যাটার ইলেকট্রিক বাইকের যা যা তথ্য তাদের ওয়েবসাইটে আছে সম্পূর্ণটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি আরও একটি ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। তত সময় ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার, শুভরাত্রি।